ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে রেলপথ যাচ্ছে যশোরে। এই রেলপথের মোট দৈর্ঘ্য ১৭২ কিলোমিটার। এর মধ্যে ২৩ কিলোমিটার হবে পুরোপুরি এলিভেটর। যশোর পর্যন্ত রেলপথের কোথাও থাকবে না কোনো লেভেল ক্রসিং। এতে সময় বাঁচবে, ঘটবে না দুর্ঘটনা। দেশের উড়াল ও লেভেল ক্রসিংবিহীন প্রথম রেলপথ হতে চলছে এটি। সেতুর পাশাপাশি পুরোদমে এগিয়ে চলছে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পের কাজও। তবে চলতি বছর সড়ক সেতু খুলে দিলেও রেল চলতে অপেক্ষা করতে হবে ২০২৪ সাল পর্যন্ত। প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার করা হবে রেলপথ জুড়ে। পদ্মা, বুড়িগঙ্গা ও ধলেশ্বরী নদীর মারিয়ে নির্মিত হচ্ছে রেলপথ। নিচু জমিসহ নানা কারণে ২৩.৩৮ কিলোমিটার রেলপথ হচ্ছে উড়াল। সাধারণত রেলপথ মানেই লেভেল ক্রসিং, বিড়ম্বনা। তবে এই রেলপথের কোথাও থাকবে না ক্রসিং। ক্রসিংয়ের দুর্ঘটনা রোধে কোথাও নির্মাণ হবে আন্ডারপাস, কোথাও ওভারপাস। বাংলাদেশের রেলওয়ে সূত্রে জানা যায় ২৩ কিলোমিটার উড়াল রেলপথ নির্মাণ করা হবে ৩টি ভাগে বিভক্ত হয়ে। প্রথম ভাগে ঢাকা শ্যামপুর শুরু হবে করে মুন্সিগঞ্জের সিরাজদাখান উপজেলার কুচিয়া মোড় পর্যন্ত ১৬.৭৭ কিলোমিটার। এই পথে পড়েছে বুড়িগঙ্গা ও ধলেশ্বরী নদী। এছাড়া নিচু ভূমির কারণে এই অংশে উড়াল রেলপথ নির্মাণ হচ্ছে। দ্বিতীয় বিভাগের আওতায় পড়েছে পদ্মা সেতুর কাছে মাওয়া অংশ। এই অংশে পদ্মা সেতুর মূলত সড়কপথ থেকে অনেক উঁচু দিয়ে নির্মিত হচ্ছে। সড়কপথের সঙ্গে মিল রেখে ২.৫৮ কিলোমিটার হচ্ছে উড়াল রেলপথ। তৃতীয় অংশে জাজিরা উড়াল রেলপথ নির্মাণ হবে। মাওয়া পতো জাজিরা অংশে অনেক উঁচু দিয়ে নির্মিত হচ্ছে সড়কপথ। মূলত রেলপথ সেতুর সঙ্গে সামঞ্জস্য রেখেই এই উড়াল সড়ক নির্মাণ করা হচ্ছে। সড়কের সঙ্গে সংহতি রেখে এই অংশেও ৪.৩ কিলোমিটার উড়াল রেলপথ নির্মিত হবে। শারিয়া শুভ, সুরমা টিভি, ঢাকা।